আসলে চলে আসছি। এই যে আমাদের হৃদয় কাকু ইজ হেয়ার। কাকা একটু হেলমেটটা খুললে দেখেন, আপনি হেলমেট পরে আছেন। কত দেরি করছো তুমি? আমার 4টা বাজে থাকতে বলছো। এই তো ভাই বাইরে যাই। এখন কটা বাজে? বাইরে যাই ভাই একটু। 4:03 বাজে, তুমি আমার 3 মিনিট লেট করছো। আরে এটা কোনো বিষয়? তো আপনি রেডি, আপনার হেলমেট নিয়ে পুরো রেডি। আমার হেলমেট কই? সেটা তোমার হেলমেট তোমার কাছে থাকবে, আমি তো আর তা আপনি আপনার বাইকে নিয়ে আমারে বাইরে নিয়ে যাইতেছেন, এটা তো আপনার দায়িত্ব। তোমার বাসাতে হেলমেট আছে, তুমি নিয়ে আসো না না ঠিক, তোমার আব্বা না ডিসকাভার চালায় না সেটা আমি চালাই না, তো সেটা তো আমি চালাই না, এটা আমার বাবা চালাও। তোমার বাবা তো চালায় না, সেটা তো আমি চালাই। নিয়ে আসো, ধার করে নিয়ে আসো। যাও তুমি গাড়ি ধার করে নিয়ে আসতে পারো, হেলমেটটা ধার করে নিয়ে আসো। না না, আমি হেলমেট ধার করতে পারবো না, আপনার একটা হেলমেটের ব্যবস্থা করতে হবে, বুঝতে পারছেন? কারণ সাবস্ক্রাইবাররা বলবে যে হেলমেট ছাড়া রোহান ভাই বাইকে উঠে, তা সাবস্ক্রাইবাররাও কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে। বুঝতে পারছি, এটা আপনার দায়িত্ব, কিন্তু নেক্সট টাইম হেলমেট 2টা নিয়ে যাবেন, তাও ভালো হেলমেট। কি বললেন সবাই? বুঝতে পারছেন কাকা? হ্যাঁ আচ্ছা অনেক নামি দামি কাকু, আপনারা কিন্তু সেই লাগতেছে। ওকে ওকে কাকু চলেন। সে কি জানে আজ তুই কথা বলিস আমার সাথে মনে মনে প্রতিদিন বেরোগিন। সে কি তোর কথা ভাবে আমার মতো করে? তোর চিঠি কিসে পড়ে এক মনে মাঝরাতে একটু মুচকি হেসে তার কাছে চলে যাওয়া। তো ফ্রেন্ড, আমরা চলে আসছি এখন 100 ফিট তো আগেও আসছি, এখনও আসছি, এখন আছি ইউনাইটেড ইউনিভার্সিটির পাশে। তবে সবচেয়ে গ্রেট নিউজ হচ্ছে এখন থেকে আমরা বাইরে ব্লগ করতে পারবো। এর কারণ হচ্ছে আমার ফ্রেন্ড হৃদয় লাইসেন্স পেয়ে গেছে, ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছে, যার কারণে এখন তো আমরা বাইরে যেতে পারবো। তো ভাবলাম মেইনলি আজকে 100 ফিটে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে, রিজন হচ্ছে বাইক চালানো। কারণ আমি বাইক চালাতে পারি না, গাড়ি চালাতে পারি, বাট বাইক এখন পর্যন্ত শিখতে পারি না। এতদিন ইচ্ছা ছিল না, ইন্টারেস্টেড ছিল না, কারণ আশেপাশের মানুষজন বলেছিল যে না বাইক দরকার নেই। বাট এখন বাইক দরকার, বাইক আসলে চালাতে খুবই ইচ্ছা করে যে না কেন বাইক চালানো শিখবো না, সব কিছুই আসলে চালানো উচিত এবং শেখা উচিত। তো এখন থেকে মেইনলি কিন্তু আমরা বাইক চালাবো বা বাইক চালায় বাইক রাইডিংয়ের ভিডিও করব। তো এর জন্য কিন্তু মেইনলি আসছি 100 ফিটে, এবং আজকে কিন্তু আমরা বাইক রাইড করব। তো এছাড়াও দেখি বোর্ড ঘাট দিয়ে নদীর ওই পাশে যাওয়ার ইচ্ছা আছে, যদি যাইতে পারি তাহলে তো আপনারা দেখবেনই। এবং হৃদয় তো সাথে আছে। হৃদয় কিছু বলো তুমি, তোমার মানে যেহেতু সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবারদের উদ্দেশ্য, তুমি তো ক্যামেরা আছে, আপাতত ক্যামেরাম্যান হিসেবে আছে, তুমি কিছু বলো। তো আমাদের হৃদয় কাকু আসলে লজ্জায় কিছু বলতে পারছিল না, বাট সমস্যা নেই, একটু পরেই সে চলে আসবে। চোখেতে ভাসে আকাশ আমার, সকালটা রঙিন খুব, আমার হারিয়ে যাওয়া গানের সুরে রূপ কথা দিচ্ছে ডুব। জানি না কেন তোরই মায়ার ঘরে জড়িয়ে গেলাম আমি, সব কিছু ছেড়ে এখন আমার কাছে তুই সবচেয়ে দামি। অগোছালো জীবনটা দিলি তুই গুছিয়ে, গেল সব বদলে। আমার শহর আজ তোর কথাগুলোকে রাখে খুব আগলে, শুধু চাই তোকে। তো ফ্রেন্ড, অ্যাকচুয়ালি আমি বাইক প্র্যাকটিস করছিলাম, মোটামুটি স্লোলি ড্রাইভিং করছিলাম, কজ আমি এত জোরে ড্রাইভিং করতে পছন্দ করি না, সেটা গাড়ি হোক আর বাইক হোক। আর যেহেতু ফার্স্ট টাইম রাইড করছি, অবশ্যই জাস্ট সেকেন্ড গিয়ারে দিয়েই গাড়ি চালাচ্ছিলাম, বেশি জোরে চালাচ্ছিলাম না, কজ সামনে থেকে রিক্সা, ভ্যান, বড় বড় ট্রাক আসছিল, যে দেখতে পাচ্ছেন। তো আমি কজ এই কারণে আমি সবচেয়ে আস্তে ড্রাইভিং করি, স্লোলি ড্রাইভিং করি। অবশ্য গাড়ি হলে একটা কথা ছিল, এখান থেকে টান টুন দিয়ে জোরে চালানো যাইতো, বাট বাইক নিয়ে এত জোরে চালাইতে ইচ্ছা করে না। চাইছি শুধুই মনে তোর ছবি আঁকতে, কেন জানি না মন শুধু চায় তোরই ছায়া হয়ে থাকতে। কেন তোকে চায় মন। তো ফ্রেন্ড, অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতে আমরা চলে আসি 100 ফিট বোট ঘাটে। তো এখান থেকে নদীর ওই পাশে যাওয়ার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি আজকে নাকি নদীতে পানি বেশি থাকার কারণে বাইক ওইভাবে তারা উঠাচ্ছে না। তো এর জন্য আসলে আমাদের আর নদীর ওই পারে যাওয়া হয়নি।
আর 100 ফিট জায়গাটা আসলে আমার অনেক ফেভারিট একটি জায়গা, কারণ এই জায়গায় এত পরিমাণ আসা হয়েছে যে এই জায়গার মেমোরি কখনো ভোলা যায় না, এবং এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এই জায়গায় আসলে অনেক কিছু মনে পড়ে এবং পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এইখান থেকেই জাস্ট ঘোরাফেরা করছিলাম, কজ রিফ্রেশমেন্ট একটা মাইন্ডের জন্য, এবং বাইক রাইডের জিনিসটা আরও আপনার রিফ্রেশ লাগবে। আপনি যদি খারাপ লাগে তাহলে অবশ্যই আপনি বাইক রাইড করবেন বা বাইকের পিছনে জাস্ট বসে থাকবেন, দেখবেন বাতাসেই আপনার সমস্ত মন ভালো হয়ে যাবে এবং ভালো লাগবে। তো অনেকে জিজ্ঞেস করছিলাম, ভাই এই বাংলার তাজমহলের কি খবর, বাংলার তাজমহল কি হয়েছে বা এটা কি আমরা দেখে যেতে পারবো? তো এই বাংলার তাজমহলে শাহজাহান আসলে হারাই গেছে, সে কোথায় হারিয়ে গেছে আমরা জানি না। তো এইটা হয়তো আমরা না দেখতে পারলেও আমাদের ছেলেমেয়েরা হয়তো দেখতে পারবে, সেটা আশা নিয়ে আমাদের থাকতে হবে। ছোট ছোট ভালোবাসায় বড় বড় অনেক সুখ লুকিয়ে থাকে। Welcome to my life, this is my fight, and I won't stop until the day I die. I won't look down, I won't be shy, 'cause I'm reaching for the stars up in the sky. Reaching for the stars up in the sky, I won't be shy, this is my fight. তো গাড়ি চালাতে পারতেন, আপনি তো প্রাইভেট কার চালান আর কি, তো আজকে তো অনেকদিন পর বাইক চালালেন বা শিখলেন। বাইক তো শিখতে হবে, বাইক তো এমন একটা জিনিস, এটা না শিখলে কেমনে হবে? আচ্ছা, আপনার আমরা কোশ্চেন করি, হ্যাঁ আচ্ছা করেন। আপনার ড্রিম বাইক কোনটা? আমার ড্রিম বাইক যদি বলি তাইলে এটা সুজুকি জিএসএক্সটা পছন্দ করি, এটা একটা ড্রিম বাইক আমার লাইফে। কালারটা কোনটা? ইয়েলো হোয়াইট দুইটাই পছন্দ, ইয়েলো হোয়াইট। হোয়াইট, আই ডোন্ট লাইক হোয়াইট, ইয়েলো ইজ দ্য বেস্ট অ্যান্ড ব্লু ইজ দ্য বেস্ট। যাই হোক, কোনো সমস্যা নেই। আমাদের রোহান ভাই আজকে হুন্ডা চালাইতে গিয়া একবার এমনভাবে স্লিপ করছে, আমি তারা বারবার বলছিলাম যে সামনের ব্রেকটা না ধরতে, কিন্তু বারবার সে খালি সামনের ব্রেকটাই ধরে, সেজন্য সে একবার স্লিপ খেয়ে পড়েও গেছে গাড়ি থেকে। তো রোহান ভাই, আপনার জিনিসটা না আপনার জিনিসটা কেমন লাগলো সামনের ব্রেকটা আপনি যখন ধরছেন? না দেখেন ফ্রেন্ড, ফার্স্ট অফ অল আমি লাইফে ছোট থেকেই বাইক একটু কম চালাইছি, বাইকের প্রতি ওইভাবে এক্সপিরিয়েন্স আমার ছিল না। ফার্স্ট টাইম মানে আমি রিসেন্টলি একটু বাইক চালাই, বাট এই চাইলে আগে নর্মালি আমি বাইক ইউজ করতাম না, বাইক চালাতাম না। আমার একটু প্রাইভেট গাড়ির প্রতি একটু চাহিদা ছিল, সেটা আমি ভালো মতো চালাইছি। বাট আজকে যেটা হয়েছে একটু ব্রেক হ্যান্ড ব্রেক ধরে ফেলছি, তো ওইটার কারণে যেটা হয়েছে বাইকটা একটু স্লিপ কাটছে। বাট সমস্যা না, এটা বাড়ে শেয়াররুমে ছোট কথা, তুমি এটা নিয়ে মাইন্ড করো না, এটা নর্মাল। না, আমি মাইন্ড করি নাই তো, এটা নর্মাল বিষয়, ইটস এ কমন থিং। মানে আমি তোমাকে বারবার বলছিলাম যে সামনের ব্রেকটা তুমি ধরো না, তুমি কেন বারবার সামনের ব্রেকটা ধরলা বলো? এটা একদম নর্মাল থিং, কারণ ফ্রেন্ড একটু চালাতে গেলে এগুলো একটু হতেই পারে, একটু এগুলো স্যাক্রিফাইস করতে হবে, এই ছাড়া তো হবে না। একটু তো লাইফে এগুলো নর্মাল থিং, এগুলো স্যাক্রিফাইস করতেই হবে। তো এটা বড় কথা না, বড় কথা হইতেছে যে তুমি বাইক কবে কি কিনতেছো? আসলে বাইকের বিষয়টা হলো কি, বাংলাদেশে যদি থাকা হয় ইনশাআল্লাহ সুন বাইক কিনবো। কেন আপনি কি চলে যেতে চাইতেছেন আপনার ফ্যান্সদের রেখে? সময় কখন কোথায় নিয়ে যায় ফ্রেন্ড বলতে পারি না, তো একটা প্ল্যানিং আছে। আপনি চলে গেলে আপনার ফ্যান্সরা কি করবে? ফ্যান্সরা থাকবে, ফ্যান্সরা কোথায় যাবে? আমি যেখানেই থাকি, আমি যেই দেশে থাকি, ফ্যান্সরা তো অলওয়েজ থাকবে আমার পাশে। সেটা ঢাকা হোক আর সেটা চাঁদপুর হোক আর বরিশাল হোক, আমি যেখানে থাকি ফ্যান্সরা সেখানে থাকবে। চাঁদপুর বরিশাল, হঠাৎ করে চাঁদপুর বরিশাল কেন? আপনি কি বরিশাল যাচ্ছেন নাকি? বরিশাল যাচ্ছি না, অ্যাকচুয়ালি যেটা বলতেছি সেটা হচ্ছে কি, চাঁদপুর বরিশাল না, মানে সময় হয়তো যে কোনো সময় তো যে কোনো দিকে নিয়ে যেতে পারে। এখন ঢাকাতে আছি, নেক্সট ডে কোথায় থাকবো বা কই যাবো বা বাংলাদেশে থাকবো কিনা, কোথায় যাচ্ছি সেটা তো বলা যায় না। একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, ওইটা হয়ে গেলে তো তাহলে বাংলাদেশে বেশি দিন নাই। আচ্ছা ঠিক আছে, যদি একটু লেট হবে তারপর লেট হবে, বাট একটা বাইকের প্রতি একটা ইন্টারেস্টেড আছে, শীঘ্রই হয়তো একটা বাইক। তো আপনার এই গাড়িটা চালায় কেমন কি মজা লাগলো? এই গাড়িতে মানুষ অনেক কথা বলে, মানুষ এই গাড়ি অ্যাক্সিডেন্ট করে বেশি, মানুষ মারা যায় বেশি, কেউ মানে এই গাড়িটা ভয় কেউ চালাতে চায় না। তো আপনি তো ফার্স্ট একবার চালাইছেন আপনার আব্বুর গাড়ি দিয়ে, ডিসকভার দিয়ে, ঠিক আছে, আজকে আমার গাড়ি অ্যাপাচি চালালেন, আপনার মানে কেমন কি লাগবে? এই গাড়িটা আপনার কাছে কেমন, আপনার ফিল কেমন? অ্যাপাচি ইজ এ বিস্ট, যেটা বলবো এটা একটু টর্ক বেশি, পাওয়ার বেশি, তো এটারে খুবই ঠান্ডা মাথায় চালানো উচিত যে কোনো বাইক। এটা আমি সবাইকে বলি অলওয়েজ, যে কোনো বাইকে অবশ্যই সবাই ঠান্ডা মাথায় চালানো উচিত। কারণ আপনি এখন অ্যাক্সিডেন্ট আপনার ওই 125 সিসি বাইকেও হইতে পারে বা 100 সিসি তো হইতে পারে, আপনার চালানোর উপর ডিপেন্ড। তো বন্ধুরা, আমরা শীঘ্রই মাওয়া যাচ্ছি, আর মাওয়া যাওয়ার
অনেক আমাদের অনেক ঘোরার প্ল্যান ছিল, অনেক কিছু ছিল, তো আমরা যাইতে পারি না কারণ আমার লাইসেন্সটা অনেক দেরি লাগছে, কারণ করোনার ভিতরে বিআরটিএ বন্ধ, সব কিছু বন্ধ। তো শীঘ্রই আমরা লং ট্যুর সব কিছু করবো। হিরোয়ান ভাই না, মাও তো শীঘ্রই যাচ্ছি। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, বাট কিছু নিজের ব্যস্ততার কারণে যাইতে পারি নাই। বাট এখন থেকে ইনশাল্লাহ ট্যুর দেওয়ার ট্রাই করবো। মাওয়া দেন আরও কিছু জায়গা আমাদের প্ল্যানিং আছে, শীঘ্রই কক্সবাজার যাওয়ারও প্ল্যানিং আছে, দেন রাঙ্গামাটি, সাজেক। আর আমার বাইক নিলে তো আরও কথা নেই, আরও লং ট্যুর হবে ইনশাল্লাহ, বাইক ট্যুরও হবে। তো এই জন্য মাওয়ার ট্যুরটা শীঘ্রই আসছে। আজকে ট্যুরটা একটু রিফ্রেশমেন্টের জন্য ছিল, মাওয়ার ট্যুরে তো মজা হবে। ডেইলি বলো, ডেইলি বলো। মাওয়াতে দেখা হচ্ছে শীঘ্রই। আজকে ঘোরাফেরা করব এভাবেই। আর বাইক তো আছে, বাইক চালানো প্র্যাকটিস করতেছি, আরও হাত পাকা করতে হবে। হাত পাকা না করে তো আর বাইক স্টার্ট করতে পারবো না। ওকে কাকা, কি বলো? শীঘ্রই কিন্তু মাওয়ার ট্যুর হচ্ছে, তো মাওয়ার ট্যুরটাও মজা হবে। সবাই কিন্তু মাওয়ার ট্যুরের জন্য কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাওয়াতে কেউ থাকলে কমেন্ট করে জানান তো, যে তাহলে দেখা করবো, সমস্যা নেই। মাওয়াতে আমার যদি সাবস্ক্রাইবাররা থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, মাওয়াতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো ফ্রেন্ড, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।